এই দেখেন কাঠবিড়ালি অবাধে ঘুরে বেড়াচ্ছে। এর কোনো টেনশন নাই যে কেউ টাচ করবে। দিস ইজ কল ইউরোপ। লুক এট দিস। পাখিগুলো দেখেন কত ধরনের পাখি। এদের কাছে গেলে ওরা উড়ে পালাচ্ছে না। দিস ইজ এ পার্ক অ্যাকচুয়ালি, দি হিউজ পার্ক। অনেক বড় পার্কটা। তা সকালে মর্নিং ওয়াকের জন্য বের হয়েছি আমি। এত বড় পার্কে লোকজন নাই, শুধু পাখি আর এই কাঠবিড়ালিগুলা, কাক, আল্লাহ জানে এটা কোন পাখি। এই দেখেন, এই মনের কোনো চিন্তা নেই, টেনশন নাই, এর ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে। ইট লুক সো বিউটিফুল, লাভ ইট সো মাচ। দিস ইজ লাইক এ নিউ এক্সপিরিয়েন্স। আই এম গেইনিং সাম এক্সপিরিয়েন্স। অনেকক্ষণ পর একটা লোক ওই যে দূর থেকে আসতেছে। এই দেখেন পাখিটার কাছে চলে আসি কিন্তু উড়ে পালাচ্ছে না। এই কবুতর কি সুন্দর। এই দেখেন এখানকার গাছগুলো মনে হচ্ছে পাতাবাহার গাছের মতো। পাতাগুলা কালারফুল, সব কিছুই আলাদা। এই দেখেন, দেখেন পাখিটার কাছে গেছি একদম, তাও ও চলে যাচ্ছে না। Because they also have freedom, nobody has that right to touch them or catch them. This is the rules of UK actually. So this is the thing. দেখেন পাখিগুলো, মাশাআল্লাহ। এই দেখেন পাখিগুলোর সাইড দিয়ে যাচ্ছে, ওরাও আমার সঙ্গে হাঁটতেছে। দেখেন ও একদম উড়ে যাচ্ছে না, মনে হচ্ছে পোষা পাখির মতো। অথচ এগুলো কিন্তু পোষা পাখি না, এগুলা ওয়াইল্ড বার্ড। দেখেন এই যে একদম আমার পায়ের কাছেই। এই দেখেন দেখেন আমার পায়ের কাছে একদম। হ্যাঁ দেখালাম। চাই এখন আমি বাসায় চলে যাব। দেখেন একটা কাক, দেখেন কাঠবিড়ালিটা। এই যে আমি আমার লাইফে দেখিনি আমাদের দেশে এমন কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে যেখানে সেখানে। দেখেন আমার একদম কাছে কাঠবিড়ালিটা। এই যে লেজটা কত বড় দেখছেন। দূরে চলে যাচ্ছে, কি যে খাচ্ছে দেখি। এইখানে আরেক, ও মাই গুডনেস গ্রেসিস, এখানে দুইটা কাঠবিড়ালি। কাঠবিড়ালগুলা দেখছেন, এদের যতটা ফ্রিডম আমার মনে হচ্ছে আমাদের দেশেও অতটা ফ্রিডম নেই মানুষের। দেখছেন কত সুন্দর করে খাচ্ছে, মাশাল্লাহ। যে পাশে আরেকটা, এত হিউজ এই পার্কটা, এত বিশাল বড়, কিন্তু লোকজন নাই। কয়েকজন মানুষকে দেখলাম, ওরা ওদের মানে পোষা যে কুকুরগুলো আছে ওদেরকে নিয়ে বের হয়েছে সকালে মর্নিং ওয়াকের জন্য। এই দেখেন, এই দেখেন এর পাশ দিয়ে যাচ্ছি, ওর কোনো হুঁশ নাই, কেউ ইয়া করবে না। ওই যে ওইদিকে যে পাখিগুলা যাচ্ছে দেখছেন, এই দেখতেছে আবার সাইড দিয়ে যে আমাকে ধরতে আসবে না। ওইদিকে আরেকটা ওই যে গাছে উঠতেছে, ওই যে গাছে উঠলো উপরে। সত্যি যেদিকে যাচ্ছি নতুন কিছু দেখতে পাচ্ছি, যেদিকে যাই। এখানকার দেখছেন না, আমার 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 সামনে আসে, এই যে এই যে এই যে এই যে দৌড়ে পালাচ্ছে। এই দেখেন একদম আমার পাশে, এই দেখেন কেমন দূর। এই মা, আমার কাছে আসছে একদম। এই দেখেন আমার পায়ের কাছে, আমার উপরে না উঠে যাক খালি। এ মা, এইটা একদম আমার আমার পায়ের কাছে আসছে, মনে হচ্ছে উপরে গাছের মতো উঠবে। দেখছেন, পরে আবার আসবো। আমার হয়ে গেল আধা ঘন্টা হাঁটার মতো, অনেকক্ষণ ধরে হাঁটতেছি। এই দেখেন পাখিগুলো আমার পায়ের কাছে চলে আসতেছে। এই দেখেন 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 দেখেন, লুক এট দিস। দেখছেন না
মনে হচ্ছে আমি ওর মালিক এখানে, পোষা পাখির মতো। এই দেখেন দেখেন, এই পাশে আরেকটা আসতেছে, মাশাল্লাহ। মেবি এই কারণে সবাই ইউরোপ পছন্দ করে, কারণ এখানে রুলসগুলো অনেক স্ট্রিক্ট। এখানে কেউ কাউকে মানে টাচও করতে পারবে না কোনো পোষা পাখিকে। দে আর ওয়াইল্ড, সো দে নিড টু বি ফ্রি, নোবডি হ্যাজ দ্যাট রাইট টু ক্যাচ দেম। এই দেখেন, এদিক এদিক আরও যাওয়ার রাস্তা। কোন দিকে যাব এত বিশাল? এটা এই পার্কটা আমার বাসার পাশেই, বাসার পাশে একেবারেই 1 মিনিটও লাগবে না, বাসার পাশেই। দেখলেন যে ও পাশে আসতেছি, ওই সাইডেই আমার বাসা। এখানকার প্রতিটা গাছেই দেখতেছে আলাদা, পাতাগুলো আলাদা, কালারগুলো আলাদা, পাতাবাহার গাছের মতো। এগুলো পাতাগুলো পড়ে থাকতে দেখলেও মনে হয় ভালো লাগতেছে, এত সুন্দর পরিবেশটা। দেখেন গাছের পাতাগুলো, দেখেন কতটা কালারফুল। দেখেন এই গাছের এক কালার পাতাগুলো, অন্য গাছে আরেকটা কালার, সবুজ, লাল, হলুদ, কত ধরনের পাতা নিবেন এখানে। দিস ইজ কল ইউরোপ। সত্যি এত সুন্দর জায়গাটা, আর নিরিবিলি, কোনো লোকজন নাই। এখানে বসার জন্য সিট দিছে, ওই যে ওই দিক থেকে একটা মানুষ 10 মিনিট পর, 15 মিনিট পর যদি একটা মানুষ দেখা যায়। যে এখানে আরেকটা কাঠবিড়ালি, ওই যে দেখেন সকালে কত ধরনের পাখি আর দেখবেন। যে ওইদিকে একটা বয়স্ক লোক আসতেছে পোষা কুকুর নিয়ে। দিস ইজ সো বিউটিফুল পার্ক, দিস ইজ আউটস্ট্যান্ডিং ভিউ। আচ্ছা, আমার তো বসে থাকার অভ্যাস নেই, খালি হাঁটতেই আছি, যেখানে আছি 1 মিনিট বসে থাকি না কোথাও। 2 দিন, 1 সপ্তাহ, সরি 5 দিন তো আমি কাজ করলাম। আই ওয়ার্ক 5 days a week। 2 দিন বাসায় আছি, এটাও এখন বসে থাকতে ভালো লাগতেছে না, মনে হচ্ছে আবার বাইরে যাই, বাইরে কাজে যাই। তো এইভাবে অভ্যাস হয়ে গেছে আমার, কাজে গেলেই ভালো লাগতেছে, বাসায় থেকে কী লাভ। যে দূরে গাড়িগুলা, জাস্ট হয়তো ওইদিক বাসা আছে, এর সামনে যাই। আরও ওইদিকে জায়গা আছে পিছনে, আর ওইদিকে গেলাম না, বাসায় চলে গেলাম, পরে আসবো আবার সামনের উইকে ইনশাল্লাহ। এই দেখেন পাখিটা দেখছেন, চারদিকে খালি কাঠবিড়ালি আর পাখি বিভিন্ন ধরনের। ওইদিকে আবার পাখি আছে অনেক। এই দেখেন এই গাছের পাতাগুলো আবার কিছুটা হলুদ টাইপের। একটা বয়স্ক লোক যাচ্ছে, ওইদিকে আবার লোক কুকুর নিয়ে হাঁটতেছে। তো পার্ক তো এমনই হওয়া দরকার, নিরিবিলি পরিবেশ, ফর মাইন্ড রিফ্রেশিং। কত, এটা কি কাক বলবো না অন্য কিছু বলবো, এত বিশাল বড় কেন, বিশাল বড় কাকটা। এই দেখেন ওর কাছেই গেছি একদম, এই যে উড়ে চলে গেল। ভিডিওটা 12 মিনিট হয়ে গেল, ইটস ফাইন। এই দেখেন ওইটা গাছের পাতাগুলো দেখছেন, ওই গাছের পাতাগুলো একদম লাল, একেবারে লাল পুরো গাছ। গাছের পাতাগুলো একটা পাতা অন্য কালারে নেই, সবুজ না, একটা বানিয়ে রাখছে। বিকালে আসে ওরা, খেলে হয়তো।
আমার তো বিকালে আসা এদিক সময় হয় না, আর এই কারণে আসি না। যদিও পাশেই, চাইলে তো প্রতিদিনই আসা যায়, ঘুরে যাওয়া যায়, কিন্তু আসি না, আমি কাজের কারণে সময় পাই না।